স্পুন মাইক্রো প্রাইভেট লিমিটেড কোম্পানির জন্য আবার টোটাল 50 জনের ভ্যাকেন্সি নিয়ে চলে এসেছে। লোকেশন আছে দিল্লিতে। এখানে তোমরা 10, 12 আইটিআই ডিপ্লোমা এবং বিটেক ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের 10, 12 আইটিআই এর জন্য স্যালারি থাকছে 22 থেকে 23,000 টাকা এবং ডিপ্লোমাদের জন্য স্যালারি থাকছে 25 থেকে 26,000 টাকা এবং বিটেকদের জন্য স্যালারি থাকছে 26 থেকে 26,500 টাকা স্যালারি তোমরা আর্ন করে নিতে পারবে। তো তোমরা যারা ইন্টারেস্টেড আছো আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করো এবং চ্যানেলটিকে ফলো অথবা সাবস্ক্রাইব করে দিও।